বাক্কার ভাই এমনটা একটু মাছ হিট করেছে। বাবু আইছে বাক্কার ভাই একটা মাছ হিট করেছে। সকাল থেকে যে লাঞ্চ করাইলো দেন লং একটু দেন সকালের নাস্তাতে আমাদের ওই জায়গাতে আরে থাকে এক জায়গাতে দীর্ঘক্ষণ থেকে মাছটা খেলাচ্ছেন আমাদের বাক্কার ভাই। মাছটি এখনো তুলতে পারে নাই, দেখা যাক। হ্যাঁ, বডি হিট হয়েছে। ও ওয়াও সাইজের মৃগেল মাছ, হ্যাঁ বিশাল সাইজ একটা মৃগেল মাছ আর বাক্কার ভাই মেরে দিয়েছেন। মাছটাকে ছাড়, মাছটাকে ছাড়। আমার ফরিদ ভাই বিশাল সাইজ একটা মৃগেল মাছ ধরে দিয়েছে। এই দেখুন